আর রাখতে পারছে না, গজার ঠান্ডা লেগেছে, ওইটাই কফ জমে গেছে। ক্যাঁ করে দিল পুরো। অমনু ঝন্টাই, ঝন্টাইটার কি হয়েছে গো? গলা বেরোচ্ছে না? ঠান্ডা লেগে গেছে মনে হয়, ঠান্ডা কফ জমে গরমে। গেছে। ঠান্ডা গরমে এদেরও কফ জমে। সেটাই আমিও অবাক হয়ে গেলাম। ও বুঝু কি হয়েছে? আমি মারছি না বাবা, কামড়াতে আসছো কেন? শরীর খারাপ লাগছে? আচ্ছা করতে আচ্ছা, গেলাম ঠিক আছে, শরীর খারাপ লাগছে। তোমার, আমি স্নান করতে গেলাম। ও তুমি কি ওগুলো দিবে? আচ্ছা আমার পুনাইটা, আমার মুনাইটা, আমার মুন্টু সন্তাটা। ওই যে বেরোচ্ছে, ওই যে কি হয়েছে গো? হ্যাঁ, কি হয়েছে গজু? ও গজু, আজ করতে পারছো না তুমি? গলায় কফ বসে গেছে? হ্যাঁ, কি হয়েছে বাবা? হ্যাঁ, যাই হোক চঞ্চল আছে, জ্বর হয়নি। জ্বর হলে আরো ইয়ে হয়ে যেত। কফটা জমেছে শুধু, ঠান্ডা গরমে আর কফটা জমে গেছে। ভগবান, পাখিদেরও এরকম হয়? বুড়ো, ও বুড়ো, গজু কি দেখছো? বাইরে দেখছো? তাও এইসব থেকে ভুলে থাকবে, ঘরের ভিতর বন্দি আছে। আর এই তাপটা লাগাও ভালো, এই কফ জমে গেলে না গায়ে তাপ লাগা ভালো, ওকে বাইরেই রেখে দেবো ভাবছি এবারে। তাই বলি সকাল থেকেও এই বার করছে না, বলো গলাই বার করছে না সকাল থেকে। আমার অত খেয়াল করিনি, কিন্তু হ্যাঁ সত্যি খাঁচার মধ্যে কথা বলে, কিছুই সেভাবে বলেনি। তুই বলতেই আমি নোটিস করলাম যে হ্যাঁ সেরকম তো কথা বলেনি। মারা ঠিক বুঝে যায়। আসল মা। গজু গাড়িটা যাচ্ছে, কোথায় কি হচ্ছে দেখার চেষ্টা। ডাক একবার, কিরকম গলাটা হয়েছে দেখাই চলো সবাইকে। গজু, কটি ঘন্টা, গজু গজু। তুই তো গানা শুনতে পাচ্ছি। এই কত আস্তে দে, হ্যাঁ আগেরটা কত জোরে ছিল, আর করা থাকে না। কষ্ট হবে আমার। ঠিক আছে তুমি দেখো। বুড়ো, ও বুড়ো, আমার বুড়োটা, আমার বুড়ো কি দেখেছো গজু? রোগা হয়ে গেছে, না না এখন গরম মানে তাপটা আছে বলে এরকম লাগছে। রোগা লাগছে। আরে রোগা আছে, ও তাপটা লাগছে বলে ওরা করে নেয় এরকম। যখন ঠান্ডা ঠান্ডা থাকে তখন পালক ফুলিয়ে নেয়, পালকের জন্য তো ওদের মেনলি মোটা লাগে। কে গেল? কে গেল? কে গেল? কেউ গেলেই হলো তোমার চিৎকার করতে হবে। আমার গাড়ি যাচ্ছে, ওই আমার গাড়ি যাচ্ছে। কি কি হয়েছে? গাড়ি গেল কি? বলো। কফ যে জমেছে বুঝে যাচ্ছে, বুঝতে পারছো এটা কেমন হচ্ছে? আচ্ছা ঠিক আছে, তুমি তোমার মতো থাকো। কষ্ট হচ্ছে? একটু একটু মনে হয় এ হচ্ছে, গলছে। ওই নখটা কোথায় গলাচ্ছে? নাকে নাকেই গলাচ্ছে না? একটু একটু গলছে মনে হয়, কারণ কি নাকেও এ করছে। আগে নাকটাই ছিল না, না মানে হাতে দিত না। গলছে বলে এটা নিয়ে খেয়ে নিচ্ছে। ওই ওইগুলোই কি ওই ফুটোটা না? হুম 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 হুম। পাতলা জলের মধ্যে যাচ্ছে, ওখানে বেরোচ্ছে। হ্যাঁ পটি দিয়েও বেরোবে। ওই কি গেল? কে গেল? কে গেল? চলে গেল, চলে গেল গাড়ি। আমিও দেখেছি তোমার সাথে, আমিও দেখেছি তোমার সাথে। তুমি দেখলে? আমার মেলা কাজ পড়ে আছে বাবা, বেরোতে হবে। যাই বাবা, আমার কথা বলার দেখো সময় কি নেই। ভাঙা গলা বেরোচ্ছে। কি কথা বলার সময় নেই বাবা। হ্যাঁ পাগলা তুলছে। তুমি খেলা করো এখানে, দেখো লোক যাচ্ছে, গাড়ি যাচ্ছে, সব যাচ্ছে, তুমি দেখো এখানে। আমি যাই।
আমি যাই, তুমি এটা খেলা করো। কে হয়েছে গজু? কে হয়েছে? জোরে ডাকতে পারছো না? তোমাকে তো একটা ওষুধ খাওয়ানো হচ্ছে। ওষুধটা কেমন লাগছে গজু? আচ্ছা, ওইদিকে চলে গেল। কোথায়? ও এখানে। কেমন লাগছে ওষুধটা? কিরে হ্যাঁ গজু, ওকে একটা ঘরোয়া পদ্ধতি ওষুধ দেওয়া হচ্ছে। ওর গলাটা মনে হয় খারাপ হয়ে গেছে, মানে কফ জমে গেছে আর কি মনে হচ্ছে। এই ঠান্ডা হঠাৎ করে গরম পড়ে গেছে তো তাই। দেখি যদি কাজে দেয় আমাদেরকে বলবো আমি কিভাবে ওষুধটা বানিয়েছি। হ্যাঁ, কি হয়েছে তোমার বলে দাও সবাইকে। ঠিক হয়ে যাবে, তুমি বলে দাও সবাইকে, বলো সবাই প্রার্থনা করো যেন ঠিক হয়ে যায়। হ্যাঁ, সবাইকে বলো যেন ঠিক হয়ে যায়, বুঝেছো? এরকম আস্তে আস্তে কুকু করছো কেন গজু? গজু ভূতের মতো লাগছে তোমার গলাটা। হাঁপাচ্ছ? এমন দৌড়াদৌড়ি করেছে হাঁপাচ্ছে। কি গো? গজু মা, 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 ভাঙা গলায় তোমাকে মা মা করে যাচ্ছে। শুনতে পাচ্ছ? বলো গজা। ডাকছে। হ্যাঁ, শুনতে পাচ্ছ না তুমি, আসতে ডেকেছে। আমার গজু সোনা হাওয়া খাচ্ছে, হাঁপাচ্ছিল এক্ষুনি, হাওয়া খাচ্ছে আমার গজু সোনা। হাওয়া খাও, হাওয়া খাও, ফ্যান হাওয়া খাচ্ছে, হাওয়া খাও আমার গজু। এই যে গজু সর্বাঙ্গ উড়ে যাচ্ছে। গজু, আমার গজুটা, আমার গজু পুরোটা পুরোটা। এই যে রাজের কি অবস্থা, গজু সব উড়ে যাচ্ছে, সব উড়ে যাচ্ছে। কোনো খেয়াল রাখতে পারে না এই ছেলেটা, সরি মেয়েটা, কোনো খেয়াল রাখতে পারে না। দেখো এমন করছে, দেখো এমন করছে। এই এই গজু, গজু, এই সব উড়ে যাচ্ছে তোর। মাম্মাম, কি হয়েছে? কি হয়েছে গো? কাকে ডাকছো? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, গলায় কফ জমে গেছে বলে এরকম সাউন্ড বেরোচ্ছে। আচ্ছা, ঠিক হয়ে যাবি। এগুলো বিশাল জোরে ডাকতো, কিরকম একটা এখন হয়ে গেছে।